আসসালামু আলাইকুম সবাইকে। তো বন্ধুরা, আজকে আমি আবারও বের হয়ে পড়ছি। আজকে বেশ কয়েকদিন বৃষ্টি থাকার পরে আজকে মোটামুটি অল্প একটু রোদের দেখা পাইছি। তো আজকে ভাবলাম যে আবার বেরোই, একটু ঘুরি। তো আজকে দূরে কোথাও যাব না, আজকে আমি আপনাদেরকে আমার নিজের গ্রামটাই ঘুরায় দেখাবো। আমার গ্রামের রাস্তাঘাট, প্রকৃতি কেমন। তো আর দেরি না করে চলেন আজকে ট্রাভেল শুরু করা যাক। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ব্লগে। চলেন। তো বন্ধুরা, চলতে চলতে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমি এগিয়ে চললাম। তো হচ্ছে যে আস্তে আস্তে মাটির রাস্তা দিয়ে এগোচ্ছিলাম। দুই ধারে ধান খেতে, ধান কাটছে এখন নতুন, মাঝখান দিয়ে রাস্তা। তো বেসিক্যালি এখন বর্ষাকাল, রাস্তায় কাদা পানি বেশি। এদিকটা অতটা পানি নাই, এদিকটা মোটামুটি শুকনোই আছে, কারণ এদিকটাতে অতটা কাদার কোনো হয় না। মানুষজন চলাফেরাও খুব কম করে এদিকটায়। তো এই রাস্তাটার দুই ধারের দৃশ্যটা সুন্দর, যার কারণে আমি এই দিকটাই বেছে নিলাম। তো হাঁটতে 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 আস্তে আস্তে এগোচ্ছি। দেখি এখন কোথায় যাই, কি করি। এখনো আসলে ঠিক করতে পারিনি কোন দিকে যাব, বের হয়ে পড়ছি শুধু। তো এর আগের দিন আপনাদের বলছিলাম যে নদী দেখতে যাব। নদী দেখতে যাব বলতে ওইদিন গেছিলাম ব্রহ্মপুত্র দেখতে, সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে। তো আজকে আমাদের গ্রামের এই সাইডে আর একটা ছোট্ট নদী আছে, তো সেটাই ভাবতেছি যে ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ। এখন তাহলে আস্তে আস্তে যাই, আগাই। তবে হেঁটে যাওয়া সম্ভব না, একটা রিক্সা বা ভ্যান, ভ্যান তো পাওয়া যাবে না, রিক্সা নিতে হবে। দেখি আস্তে আস্তে এখন বাজারের দিকে যাই, বাজারে গিয়ে তারপরে রিক্সায় উঠে তারপরে যাব হচ্ছে ওইখানে নদীর কাছে। তো বর্ষাকালে নদীটা, এই নদীটার পানি অনেকটাই বেড়ে, এখনই পানি চলে আসছে। এই নদীটার পানি চলে আসছে বলতে যে এখনো ওইভাবে তো বৃষ্টি হয় নাই, কিন্তু ওই দিকটায় পানি এসে গেছে। তো চলেন যাই, নদী দেখে আসি আজকে। তো আমি আসলাম আস্তে আস্তে গ্রামের রাস্তা দিয়ে এগোচ্ছি। আপনার ওই কাঁচামাটির রাস্তা থেকে আস্তে আস্তে পাকা রাস্তায় উঠলাম। সামনে বড় রাস্তা আছে, আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। দুই দিকে বাগান, দুই দিকে বাগান, বাগানের ভিতরে হচ্ছে বাড়ি। তো আজকে বেশ কয়েকদিন বৃষ্টি থাকার পরে রোদ উঠছে, যার কারণে প্রকৃতির পরিবেশটাও একটু অন্যরকম। গাছ, গাছপালা, প্রত্যেকটা গাছেরই একটা সতেজতা আছে। তো এখন একটু বিকেল হয়ে আসতেছে, যার কারণে রোদের তেজটাও তেমন নাই, খুব কম। তো আমি হেঁটে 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 আস্তে আস্তে বড় রাস্তার কাছাকাছি চলে আসছি। তাড়াতাড়ি, যতটা পারতেছি তাড়াতাড়ি হাঁটতেছি, কারণ একটা জায়গাতে বেশিক্ষণ ক্যামেরা অন করে রাখলে পরেও আপনারা বিরক্ত হবেন যে এক জায়গার মধ্যেই ক্যামেরা অন করে বসে আছে। তো আমি প্রায় চলে আসছি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বড় রাস্তার কাছে চলে আসছি। তো আস্তে আস্তে বড় রাস্তার কাছে চলে আসছি। এই রাস্তার ভিউটা মোটামুটি অনেকটাই সুন্দর। এদিকটাতে মোটামুটি রিক্সা পাওয়া যাবে না, রিক্সা নিতে গেলে যাইতে হবে বাজারের দিকে। বাজারে গেলে পরে ওইখান থেকে নদীর ওইদিকে যাওয়ার জন্য রিক্সা পাওয়া যাবে। তা আমি এখন সেদিকেই যাচ্ছি।
আমি হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছি। আমার হাতের বাম পাশে হচ্ছে স্কুল। স্কুল মাদ্রাসা সব পাশাপাশি। বাঁশের ঝাড়। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারের দিকে। দেখি একটা রিক্সা নেই, রিক্সা নিয়ে আস্তে আস্তে রওনা দিব। এখন 2 থেকে 3 মিনিট হাঁটলে পরে আমি বাজারের ভিতরে ঢুকে যাবো। ইভেন বাজারে যাওয়ার সাথে সাথে রিক্সা স্ট্যান্ড আছে, এখান থেকে রিক্সা নিলেই হবে। তো প্রায় চলে আসছি। দেখি, যাচ্ছি বাজারের দিকে। প্রচুর বাতাস বইতেছিল, বাতাসের কারণে মাইক্রোফোনটা ধরতে পারতেছিলাম না। রিক্সায় উঠে পড়লাম। খুব বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 5-7 মিনিট সময় লাগবে যাইতে। হেঁটে গেলে 15-20 মিনিট লাগতো, কিন্তু রিক্সায় গেলে খুব কম সময় লাগে, 5 মিনিট কি 7 মিনিট সময় লাগবে। তো ছুটে চললো রিক্সা মামা, সরি রিক্সাওয়ালা মামা। তো এদিকে আমরা সচরাচর রিক্সা মামাই বলি, আর হচ্ছে যে ওই রিক্সা মামা বলতে রিক্সাওয়ালাকে বোঝাই। আমার কথাবার্তার মধ্যে আবার একটু আঞ্চলিকতা বেশি। মূর্খ মানুষ, অত পড়াশোনাও জানি না, অত মডার্ন আদব কায়দাও জানি না, যার কারণে আর কি আঞ্চলিকতাটাকে মেনটেন করি বেশি। তো রিক্সা আস্তে আস্তে যাচ্ছে। রিক্সায় চলতে বাতাস লাগতেছে প্রচুর। তো রিক্সা চলতেছে, আমিও রিক্সায় বসে বসে রাস্তার দুই পাশের দৃশ্যগুলা ভিডিওতে ধরতেছিলাম। এদিকটা মূলত একটু শহরের মতো দেখা যায়, কিন্তু সামনেই গ্রামের মতো। আর নদীর পাড়ের ওই দিকটা আরো সুন্দর গ্রাম, এক সাইড দিয়ে রাস্তা আর এক সাইড দিয়ে নদী। তো আস্তে আস্তে নদীর কাছাকাছি আমরা চলে আসতেছি প্রায়, আর বেশি দূরে নাই, অল্প একটু লাগবে নদীর ওখানে যাইতে। হঠাৎ করে প্রচুর বাতাস এসে লাগতেছিল। এদিকটা বেসিক্যালি হিন্দু কমিউনিটি, হিন্দুদের বাস। এগুলো সব হিন্দুদের বাড়িঘর। সামনেই নদী। অলরেডি নদীর মাথা দেখা যাচ্ছে। নদীর পাড়ে চলে আসছি প্রায়, খুব কাছেই। তো চলে আসছি অলরেডি নদীর সাইডে। আপনারা দেখতেছেন কি সুন্দর গ্রামের দৃশ্যটা, একদম নদীর পার ঘেঁষা রাস্তা, তার ওই সাইড দিয়ে নদী এবং ওই পাশ দিয়ে হচ্ছে গ্রাম। এই রাস্তায় অনেকে মানে ধানের সিজন, তো এখন ধান কাটছে যেহেতু, সুতরাং মানুষজনেরা ধানগুলাকে শুকাচ্ছে।
নদীটা আসলে আমাদের এলাকার একদম পাশ ঘেঁষে গেছে। আগে এদিকটা এতটা সুন্দর ছিল না। কয়েক বছর আগে এদিকটাতে কয়েকটা কাজ করছিল, প্রশাসন থেকে করছে, যার কারণেই একটু সুন্দর হয়েছে। এখন এটা একটা পর্যটন স্পটের মতো। ওই যে ব্রহ্মপুত্রটা এখানে গেছিলাম, সেখানে যেমন ছিল, এইটা ওই যে এরকমই নতুন করে করার পরে এখানে ছোটখাটো একটা পর্যটন স্পটের মতো হয়েছে। তো অনেক মানুষ অনেক দূর থেকেও আসে এখানে ঘুরতে। তো এটা কোথায় কি এবং কিভাবে আসতে হবে সবকিছু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। যদিও বা অত হাই প্রোফাইল কোনো জায়গা না, তারপরেও যদি চান। এরপরে প্রচন্ড রকমের বাতাস, আর নদীর পানিতে অনেক পানা ভেসে আসছে। বন্যার সময় আসে এগুলা। এছাড়া এখানেও হয়, পানা হয়, প্রচুর পরিমাণে পানা। হাতের বাম পাশে প্রশাসনিক অনেক স্থাপনা। রাস্তায় মানুষ খড় শুকাইতেছে। তো নদীর পাড়ে প্রচন্ড বাতাস লাগতেছে এসে। গরমের দিনে এদিকে মানুষজন এসে বসে থাকে, দিনের বেলা হোক আর রাতের বেলা হোক। শীতের দিনে আসলে পানি এখন আর অতটা থাকে না, এখন যতটুকু আছে তার অর্ধেকে নেমে আসে পানি। একটা সময় আমাদের অঞ্চলের মানুষজনের জীবন এবং জীবিকার অনেকটাই এই নদী প্রভাবিত করছে। চলতে চলতে আমরা ওই পারের বাজারের কাছাকাছি চলে আসি প্রায়। আর একটু পরে সামনে বাজার পড়বে, তারপর থেকে আমরা টার্ন নিয়ে নিব। মানুষজন ধান শুকাচ্ছে রাস্তায়। অনেকে গল্প করতেছে বসে বসে। একটা সময় আমিও মাঝে মাঝে এসে গল্প করতাম এখানে।
তবে আমি ঠিক গল্প করতাম না, এসে বসে থাকতাম, কারণ আমি বরাবর একাই আসতাম। ওই যে দূরে দেখা যাচ্ছে বাজার, তো আমরা চলে আসি ভাই। বাজারে গিয়ে আমরা ট্রান নিয়ে নিব। মূলত এই দিকটাতে পানা আর নাই, এই দিকটা পুরোটাই পানাতে ঘেরে, এদিকটা স্বচ্ছ পানি, এদিকটাতে অত পানা নাই। পানা শেষ এদিকে। তো আমরা বাজারে চলে আসছি, তো এখন আমরা আবার বাড়ির দিকে ফিরতেছি। তো এই রোডের দৃশ্যটা অনেকটাই সুন্দর, যার কারণে এই রোডটাকেও আমি কভার করছি, বাজারের শেষ সীমানা থেকে শুরু করে। রাস্তার দুই ধারের দৃশ্যটা অনেক সুন্দর, ধান ক্ষেতের মাঝখান দিয়ে বড় রাস্তা চলে গেছে, তো সেই জন্য অনেক সুন্দর লাগে। বাগান, বাগানের মধ্যে মানুষের বাড়ি, অনেক সুন্দর দৃশ্য। দূরে ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশ দিয়েই রাস্তা, দুই দিকেই ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। একদিকটাই হচ্ছে জঙ্গলের মতো, আরেক দিকে ধান ক্ষেত, মাঝখানে মানুষের বাড়ি। তো এখন আবার নদী দেখতে দেখতে আবার বাজারটা পার হয়ে এদিকে আসলাম। এদিকে রাস্তার দৃশ্যটা অনেক সুন্দর, সামনে যে রাস্তাটা দেখতেছেন, দুই ধারে আবাদি জমি, ধান ক্ষেত, সবকিছুই খুব সুন্দর লাগে। তো সবকিছু দেখতে দেখতে আজকের মতো এইখানেই আমার বকবকানি আমি শেষ করতেছি, কারণ আজকে তেমন কোনো কিছু মুখে বলার মতো নাই। যতটুকু বলার মতো ছিল বলে দিয়েছি, আর বাকিটা আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রচণ্ড রকমের বাতাস লাগতেছিল রিক্সায়, সেই জন্য মোটামুটি
মোটামুটি মাইক্রোফোনের সাথে ভারী লাগতেছিল।